আসসালামু আলাইকুম, ইউ আর ওয়াচিং আফরোজাস টাইনি নেস্ট। ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি কার কেকের রেসিপি। সো উইদাউট এনি ফার্দার ডিলে লেটস গেট ইনটু দ্য ভিডিও। প্রথমেই বলে নিচ্ছি, এই কেকটি কিন্তু আমি নিজে বানাইনি, বানিয়েছেন আমার ছোট খালামণি। আমি তাকে সাহায্য করেছি। খালামণি বলছিল এটা ভিডিও করার জন্য, তো আমি আপনাদের জন্য এটা ভিডিও করে রেখে দিলাম, আপনাদের উপকারে আসতে পারে। হ্যাঁ, আজকে এই কেকের রেসিপিতে আমি কিন্তু আপনাদেরকে অ্যাকচুয়াল মেজারমেন্টটা দেখাবো না, কারণ আমরা এখানে দুইটা কেক একসাথে বানিয়েছি আর তাদের ব্যাটারগুলো একই সাথে আমরা তৈরি করে নিয়েছি। আর অ্যাপ্রক্সিমেটলি 4 পাউন্ডের মতো হবে। তো 4 পাউন্ডের মেজারমেন্ট আপনাদেরকে দেখালে হয়তো সমস্যা হতে পারে। তো এত বেশি পাউন্ডের কেক আমরা রেগুলার বাসায় বানাই না, বেশিরভাগই আমরা 1 থেকে 2 পাউন্ড বানাই। তো খুব শীঘ্রই আমি আপনাদের জন্য একটি 1 পাউন্ড কেকের রেসিপি দেখাবো, আর সাথে সঠিক মেজারমেন্ট এবং বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার চেষ্টা করব। তো সে পর্যন্ত আমার চ্যানেলে অবশ্যই আপনারা চোখ রাখবেন। এখন আমি 1 পাউন্ড কেকের জন্য কোন কোন উপাদান কী পরিমাণে লাগবে তার মেজারমেন্টটা আমি বলে দিচ্ছি মুখে, আপনারা সেই অনুযায়ী বানিয়ে নেবেন। তো 1 পাউন্ডের জন্য আপনাদের লাগবে 2টি ডিম, আর সাথে 2 টেবিল চামচ কুকিং অয়েল, আপনারা যে কোনো তেল ব্যবহার করতে পারেন, আর 2 টেবিল চামচ গরুর দুধ। গরুর দুধটা অপশনাল, দিলে ভালো একটা ফ্লেভার আসে, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবং সাথে লাগবে 1/2 কাপ পরিমাণ ময়দা এবং 1/2 কাপ পরিমাণ চিনি। আর চিনির ক্ষেত্রে চেষ্টা করবেন আইসিং সুগারটা ব্যবহার করতে। আইসিং সুগার বিভিন্ন সুপার শপেও পাওয়া যায় রেডিমেড কিনতে, আর আপনারা বাসায়ও বানাতে পারবেন। বাসায় থাকা ব্লেন্ডার বা গ্রাইন্ডারই আপনারা চিনিটা গুঁড়ো করে নিয়ে আইসিং সুগার হিসেবে ব্যবহার করতে পারেন। আর কেকে যেহেতু আমরা ডিম ব্যবহার করেছি, তাই ডিমের গন্ধ দূর করার জন্য আমাদের অবশ্যই ভ্যানিলা এসেন্স ইউজ করতে হবে। তো 1 পাউন্ড কেকের জন্য আপনারা হাফ টিস্পুন ভ্যানিলা এসেন্স ইউজ করবেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে এখন একটি মোল্ডে আমরা বেকিং পেপার বা যে কোনো কাগজ বিছিয়ে তাতে অয়েল গ্রেস করে সবটা ব্যাটার ঢেলে দিলাম, আর একটা প্রিহিটেড প্যানে কেকটা দিয়ে 40 থেকে 45 মিনিট বেক করলাম। আর এই তো আপনারা দেখতেই পেলেন, আমাদের 2টি কেক বানানো হয়েছে। একটি রাউন্ড শেপের, আরেকটি স্কোয়ার শেপের। রাউন্ড শেপের কেকটি দিয়ে আমরা কার থিমের কেকটা বানাবো, আর এই স্কোয়ার শেপের কেকটি দিয়ে ওয়ান থিমের কেকটা বানানো হবে। দেখতেই পেলেন আমাদের কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। আর এখন আমরা কেকটা ডেকোরেশনের জন্য হুইপ ক্রিমটা রেডি করে নেব। তো আমরা এখন কার কেকটাকে ডেকোরেট করার জন্য 2 কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিচ্ছি। আমরা এখানে ভিভোর হুইপড ক্রিমটা ব্যবহার করেছি, যেটা 430 টাকা করে আপনারা যে কোনো স্টোরে পেয়ে যাবেন। আর এই ক্রিমটি ব্যবহারের আধা ঘন্টা আগে আপনারা ডিপ ফ্রিজে কিছুক্ষণ ফ্রিজ করে নেবেন। আমরা এখন ক্রিমটাকে একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত বিটারের স্পিডটা মিডিয়াম রাখবেন। মিডিয়াম হিটে বিট করলেই ক্রিমটা পারফেক্ট ঘনত্বটা আসে। এই তো আমাদের ক্রিমটা তৈরি হয়ে গেল, আর কনসিস্টেন্সিটা তো আপনারা দেখতেই পেলেন। তো এর মাঝেই আমরা আমাদের কেকটি মাঝ বরাবর 2 ভাগ করে কেটে নিয়েছিলাম। কেকের একটি পার্টে আমরা ভালোভাবে সুগার সিরাপ ব্রাশ করে নিয়ে ক্রিমের একটি লেয়ার দিয়ে দিলাম। তারপর আরেক পার্ট কেক আমরা উপরে দিয়ে দিলাম এবং এটাতেও সেম প্রসেসে সুগার সিরাপ ব্রাশ করে নিলাম। তারপর সম্পূর্ণ কেকটিতে আমরা ভালোভাবে ক্রিম লাগিয়ে নিলাম। আর এখন আমরা কেকটিকে 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দেব, এতে করে এটা ভালোভাবে সেট হবে। কেকটাকে এভাবে ফ্রিজে রেখে সেট করাটা খুবই জরুরি, কারণ এর ফলে পরবর্তীতে আমরা যে ডেকোরেশন করব সেটা খুব ইজিলি করতে পারবো, আর না হয় ক্রিমটা একটু গলে যেতে পারে বা নরম হয়ে যেতে পারে। এখন এটাকে শেপ মতো কেটে, অর্থাৎ 2 পাশে কেটে আমরা এই 2 পাশের অংশগুলোকে উপরে উঠিয়ে দিব। আর এখন এটাকে একটা গাড়ির শেপ দিব। যতটুকু এক্সট্রা অংশ আছে সেগুলো আমরা কেটে নিয়েছি। তারপরে আবারও তার উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কেকটা এত বেশি ফিনিশিং দেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা উপরে অন্য ডিজাইন করব। এখানে জাস্ট একটু ক্রিমটা লাগালেই হবে। তো আমরা কেকটা বানাবো ব্লু আর হোয়াইটের মধ্যে, যেহেতু আমাদের কালার কোড ছিল ব্লু আর হোয়াইট। তো আমরা কিছুটা হুইপিং ক্রিম একটা বাটিতে আলাদা করে নিলাম, আর এখন কিছু ব্লু ফুড কালার দিয়ে দিলাম।
তো ক্রিমের সাথে ফুড কালারটা ভালোভাবে মিক্স করে আমরা একটি পাইপিং ব্যাগে স্টার নজল সেট করে ক্রিমটা নিয়ে নিব। আর এই তো দেখতে পাচ্ছেন আমরা কেকটিকে ডেকোরেশন করা শুরু করেছি। আর তার আগে হচ্ছে আমি গাড়িটিতে যেই ডিজাইনটা হবে সেটা টুথপিকের সাহায্যে এঁকে নিয়েছিলাম। তো সেই অনুযায়ী আমি এক এক জায়গায় এক এক রকম ক্রিম লাগাচ্ছিলাম। আর এই যে গাড়ির হচ্ছে চোখ আর গাড়ির হুইলটা দেখতে পাচ্ছেন, এগুলো আমি ওরিও বিস্কিট দিয়ে করেছি। সো হিয়ার ইজ দ্য ফাইনাল লুক। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা কেকটা বানিয়েছি। অবশ্য আমি বানাইনি, এটা বানিয়েছে আমার ছোটো খালামণি। আর এই ওয়ান থিমের কেকটিও সম্পূর্ণই আমার ছোটো খালামণি নিজের হাতে বানিয়েছে। আনফর্চুনেটলি এটি আমি আর ভিডিও করতে পারিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। টিল দেন স্টে সেফ অ্যান্ড টিউন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফিজ।